আমরা আজকে ডিজেল শেডে কাজ করতে এসেছিলাম। এই ডিজেল শেডে কাজ করতে এসে এই ভিডিওটা বানানো। আর ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবে। এই ড্রাইভারের কেবিন। আর এই ডিজেল শেডে ছোটোখাটো ইঞ্জিনের কিছু হলে পরে এটা সেরে দেয় এখান থেকে। আর হচ্ছে ড্রাইভারের কেবিন এটা। আর এই যে পুরো শেড, এই শেডের যে লোকজন এখন আসেনি, আমরা এই জায়গায় কাজ করতে আসছিলাম, তাই ভিডিওটা বানানো। এই যে এর উপরে পুরো 25,000 ভোল্ট। আর এখানে ইঞ্জিন, এই ইঞ্জিন প্রায় 8খানা ইঞ্জিন দিয়ে একটা ইঞ্জিন তৈরি করা। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবে। এটা ডিজেল শেড, যে এখানে পুরো ইঞ্জিন থাকে।